সম্পূর্ণ ভালো। কতটুকু ভালো? এখন 80% এর উপরে ভালো আছি। কোন হাত উঠাতে পারেন না? এই বাম হাতটা অনেক উপর উঠানোর চেষ্টা করেন দেখি। আর পারেন না? এতটুকু। এতটুকুই পারেন। হ্যাঁ। লম্বা নিঃশ্বাস নিন তো। ওকে, ছেড়ে দেন। আপনি একটু হাতটা উঠেন তো প্লিজ। ওঠে এখন হাতটা আপনার উঠে? এখন দুই দুনো হাতে হাতে উঠে। এখন দুনো হাতে উঠে। পুরো হাত উঠে এখন? আমরা কয়টা সেশন ট্রিটমেন্ট করছি বলেন তো? একটা। অনলি একটা সেশন ট্রিটমেন্ট করছি। এখন কতটুকু ভালো আপনি সব মিলিয়ে? এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। অনেকটা ভালো লাগে। অনেক এখন হাত ওঠে তো? এখন হাত উঠে। আপনি খুশি তো? খুশি। কতটুকু উঠাতে পারছেন বলেন তো? দুই হাত একসাথে উঠান। আচ্ছা, আপনি কি এই রেঞ্জ পাইতেন ট্রিটমেন্ট নেওয়ার আগে? তো উঠে না, আজকে উঠছে একটু। অনেকটা উঠছে না? অনেকটা আমার মনে হয় যে প্রথম অলমোস্ট 99% ওনার রিকভারি হয়েছে। কয়টা সেশন আপনি চিকিৎসা নিয়েছেন? শুধু একটা না? একবার। একটা। ফ্রোজেন শোল্ডার দেখেন হাত কিভাবে উঠাচ্ছে। ওকে।